হ্যালো বাইকার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি কথা বলবো বিভিন্ন বাইকের প্রাইস সম্পর্কে। আমি র্যাঙ্কন মোটর বাইকস অথরাইজ শোরুমের সুজুকি ওয়ার্ল্ডের পক্ষ থেকে নাজিম বলছি। আমি আজকে শুরু করতে যাচ্ছি SF বাইক, SF ভার্সন 4 FI ABS। এটা হচ্ছে ম্যাট ব্লু, এটার ABSটাও দেখতে পারেন। FI ABS ভার্সন 4, এটার প্রাইস হচ্ছে 3,34,950 টাকা। আমাদের কাছে প্রত্যেকটা কালারই অ্যাভেলেবল আছে। ম্যাটের মধ্যে ম্যাট ব্লু এবং ম্যাট ব্ল্যাকও আছে। আর এটার মধ্যে ফুল ট্যাঙ্ক ক্যাপাসিটি 12 লিটার, ক্লিপবার হ্যান্ডেল এটাতে দেওয়া আছে। এটার পেছনের চাকার সাইজ হচ্ছে 140 আর সামনেরটা 100 দেওয়া আছে। LED লাইট ইউজ করা এবং পেছনটাও হেডলাইট LED, টেল লাইটও LED দেওয়া আছে। জি, আর হচ্ছে এইটাতে দেখেন রেয়ার টায়ার হাগারটা যেটা দেওয়া আছে খুবই স্ট্রং। এটা বাইরে কোথাও পাবেন না, আপনি আলাদা কোম্পানিতে ছাড়া বাইকের সাথে যেটা আসে এটা ছাড়া বাইরে কোথাও পাবেন না। এটার মধ্যে আরও কালার আছে। আপনি যদি রেগুলার কালারের মধ্যে যান সেটা হচ্ছে SF ভার্সন 4 FI ABS ব্ল্যাকটা আছে। জি, এটার প্রাইস আবার কম আছে। এটা হচ্ছে 3,22,950 টাকা। সেম সব কিছু দেওয়া আছে। ওইটা ম্যাট এডিশন আর এটা রেগুলার, এটা গ্লসি। ঠিক আছে, এটার মধ্যে কালার কয়েকটাই হয়। এর মধ্যে আমি যদি বলি যে আমাদের হট প্রোডাক্ট, সেটা হট কালার বলি বা হট প্রোডাক্ট বলি, সেটা হচ্ছে অরেঞ্জ সিলভার। জি, আমাদের কাছে এটা অ্যাভেলেবল আছে। আপনারা যদি নিতে ইচ্ছুক হন তাহলে সুজুকি ওয়ার্ল্ড শোরুমে চলে আসুন। আমাদের এই অরেঞ্জ সিলভার এবং ব্ল্যাক এবং ব্লু সিলভারও আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এরপর যদি আমি চলে যাই জিক্সার ভার্সন 4 FI ABS, যেটাকে SF এর নেকেড ভার্সনও বলে থাকি আমরা অনেকে। এটার প্রাইস হচ্ছে 2,66,950 টাকা। জি, এটার মধ্যে ব্ল্যাক, ব্লু, অরেঞ্জ, সিলভার তিনটা কালারই অ্যাভেলেবল আছে। জি, এটাতে আবার নন ABS কার্বোরেটর আছে, সেটা হচ্ছে 2,24,950 টাকা। এটাতে আবার নতুন একটা লঞ্চ হয়েছে, সেটা হচ্ছে FI জিক্সার ভার্সন 4 FI ডিক্স, সেটা হচ্ছে 2,36,950 টাকা। আর যদি আমি এই অন্যান্য ভার্সন 3 এর কথা বলি, আমাদের কাছে ভার্সন 3 কার্বোরেটরটাও আছে। সেটা হচ্ছে এই যে দেখেন আপনি ভার্সন 3 আছে। জি, এটা জিক্সার ভার্সন 3 কার্বোরেটরটা। এটা হচ্ছে 2,24,950 টাকা। এবং কি আরেকটা আপনাদের জন্য সুবিধার্থে বলে রাখি যে আমরা কিছুদিনের মধ্যেই ভার্সন 3 কার্বোরেটর রেড পাচ্ছি এবং ব্ল্যাকও পাচ্ছি। জি, দুইটাই পাচ্ছি। আপনারা যারা নিতে চাচ্ছেন প্রি বুকিং করে রাখতে পারেন। এর মধ্যে SF এর কালারগুলো, জিক্সারের কালারগুলো প্রত্যেকটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এখন আমি যাব মনোটোনে, যেটা দিয়ে আমাদের সুজুকিকে বাংলাদেশ চিনেছে। সবচাইতে বেশি সেলিং বলতে পারে এটা হচ্ছে জিক্সার মনোটোন ব্ল্যাক। এটা হচ্ছে 1,92,950 টাকা। এটার মধ্যে ব্লু আছে এবং রেডও আছে, আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই যে রেড কালারটা আছে আমাদের কাছে, দেখেন ব্লু কালারটাও অ্যাভেলেবল আছে। এর মধ্যে আবার ম্যাট এডিশন, যেটা জিক্সার মনোটোন ম্যাট এডিশন, ম্যাট ব্ল্যাক এবং ম্যাট ব্লু, যেটার প্রাইস হচ্ছে 1,99,950 টাকা। আমি যদি আপনাকে দেখাই ম্যাট ব্লুটা, এই যে ম্যাট ব্লুটা এখানে আছে, ম্যাট ব্লুটা, ম্যাট ব্ল্যাকও আছে আমাদের কাছে। আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরপর চলে যাব যে সবচেয়ে আমাদের 125 সিসির মধ্যে সবচেয়ে পাওয়ারফুল ইঞ্জিন যেটাতে ব্যবহার করা আছে, আমাদের GSX 125। সেটাতে মাইলেজ পাচ্ছেন আপনি 50 পাচ্ছেন, 50 ঢাকা শহরের মধ্যে, ঢাকার বাইরে আরও বেশি পাচ্ছেন। আর এটা ফুল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 14 লিটার আছে এবং ক্লিপবার হ্যান্ডেল দেওয়া আছে, সামনে ডিস্ক দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে বলে রাখি, যারা রাইড শেয়ার করবে কিংবা ঢাকা শহরে মার্কেটিং পারপাসে ইউজ করবে, এটার জন্য বেটার অপশন এটা। জিক্সার ভার্সন 4 FI ডিক্স আছে। এটা হচ্ছে আমাদের এখনকার কাস্টমাররা বা বাইকাররা বেশি চায়। হ্যাঁ, তো আমাদের কাছে প্রত্যেকটা বাইকে অ্যাভেলেবল আছে FI ডিক্সের। অরেঞ্জ সিলভার বলেন, ব্ল্যাক বলেন, ব্লু বলেন, আমাদের কাছে আছে। এটার এত কমে FI এর মধ্যে অন্যান্য ব্র্যান্ডের বাইক বলেন পাওয়া যাবে না। সেই ক্ষেত্রে আমরা বের করেছি, আমাদের সুজুকি বের করেছে যে FI ডিক্সটা, জিক্সার ভার্সন 4 FI ডিক্স, সেটা পাচ্ছেন আপনি মাত্র 2,36,950-এ। আপনারা EMI এর মাধ্যমে আমাদের বাইক নিতে পারেন। যাদের ক্রেডিট কার্ড অপশন আছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, EMI এর মধ্যে নিতে পারবেন, নো প্রবলেম। আর এমনিতেই ক্যাশ অন ডেলিভারি হিসেবে আমরা সেল করে থাকি। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে সুজুকি ওয়ার্ল্ড, 89 বিজয়নগর বক্স কালভার্ট রোড, পুরানা পল্টন, ঢাকা। আপনাদের সুবিধার্থে আমি ফোন নাম্বারটা বলে রাখি, 01711323309। আপনাদের সুবিধার্থে বলে রাখি, আমরা 2 বছর কিংবা 30,000 কিলোমিটার ইঞ্জিন ওয়ারেন্টি দিয়ে রাখি এবং কি 12টা সার্ভিস দিয়ে থাকি। সেটা হচ্ছে 5টা ফ্রি, 7টা পেইড।
যদিও আমরা পেইড বলে রাখি, আপনি জেনারেলি সার্ভিস করাতে গেলে 800, 1000, 1200 টাকা যায়, কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু পেইডগুলো কিন্তু এত টাকা না। তো যারা সার্ভিসও করাতে চাচ্ছেন, আমাদের পাশে সার্ভিস সেন্টার আছে, সুজুকি সার্ভিস সেন্টার, সেখানে আসতে পারেন এবং আমাদের দক্ষ টেকনিশিয়ান রয়েছে, দক্ষ টেকনিশিয়ান দ্বারা আপনার বাইকটি সার্ভিস করান। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।